হাই বন্ধুরা, আমি শুভঙ্কর আর আপনারা দেখছেন বা স্পন্দন। আজকে পাখিকে কি আমরা ফুড প্রোভাইড করি সেটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। ভালো করে দেখবেন। পেঁপে, পেয়ারা, রাঙা আলু, কুন্দুলি আর আঙুর, এই কটা আজকে দিচ্ছি। আবার কালকে হয়তো অন্য কিছু দেবো। এরকম পাল্টাপাল্টি দিলে ওরাও খেতে ভালোবাসবে। এইভাবে আপনারা ফল কেটে দুপুরের দিকে প্রোভাইড করবেন পাখিকে। দেখুন, ঠিক এইভাবে। আজকে ধরুন এইভাবে দিয়েছি, পেঁপে দিয়েছি, পেয়ারা দিয়েছি, কুন্দুলি দিয়েছি, আঙুর দিয়েছি। কালকে আবার হয়তো অন্য দেবো। কালকে বেদানা জুড়বো, আপেল জুড়বো, আরও দু একটা ফল জুড়ে কালকে আবার দেবো। কিন্তু পেয়ারাটা রোজ দিতে হবে, এটা একটা মাথায় রাখবেন। পেয়ারাটা কথা আপনাদের সবাইকে আমি বলবো, আপনারা সবাই অন্তত দুটো করে পাখি বাড়িতে পোষার চেষ্টা করুন। বেশি পুষতে হবে না, দুটো পাখি পুষলেই হবে। ঠিক আছে? তাহলে দেখবেন আপনাদের মনও ভালো থাকবে।